হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আরেকটা রবিবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। এই যে সকাল সকাল শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট প্রিপারেশনে। গ্রিনার মশালা চায় ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, বেশ ভালো লেগেছে আমার আর বুবাইয়ের। প্রিমিক্স টি ইনস্ট্যান্ট পাউচ থেকে পাউডারটা ঢেলে নাও কাপে, আর গরম জল, ফুটন্ত জল একেবারে ঢেলে দাও, চংমঙিয়ে দেখবে চাটা হয়ে গেছে। চা খেতে খুব ভালো খেতে, তোমরা ট্রাই করতে পারো। এই যে আজকে হচ্ছে স্যান্ডউইচ ডে, তো এই যে নতুন স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানানো হচ্ছে, আর বানাচ্ছে হচ্ছে বুবাই। এই যে স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, পুরো গ্রিল স্যান্ডউইচ, যেটা ক্যাফেতে আমরা খাই। তো চা প্লাস স্যান্ডউইচ, তার সাথে কেচাপ। এই যে সকালবেলা ব্রেকফাস্ট একদম জমিয়ে ফাটাফাটি, পুরো পেঁয়াজ সব কিছু মুখে আটকে গিয়ে একেবারে মানে যাতা কাণ্ড। যাই হোক, ব্রেকফাস্ট সেরে ঘরে কাজবাজ সেরে স্নান টান করে লাঞ্চ করে নেবো তাড়াতাড়ি। নিম পাতা, আজকে রোববার, একটা দিন তেতো খেতেই হবে। ভাত ফাত খেয়ে রেডি হয়ে সন্ধ্যেবেলা বেরিয়ে পড়লাম চশমার জন্য। আজকে চশমা হাতে দিয়েছিলাম, এই যে নিয়ে এসেছি। কেমন লাগলো আজকে তোমরা জানিও। বাই বাই, দেখা।